আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। তো ছুটে চলে আসলাম আপনাদের বাসায়, জানলাম যে আপনার একটা গাভী আছে, বিক্রি করে দেবেন। জি, তো সেই জন্য ছুটে চলে আসা। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন। আমার নাম মাসুদ রানা, আমার ঠিকানা হলো বেড়া উপজেলা হাটুনাকি ইউনিয়নে হাটুর পশ্চিম পাড়া, বাজারের পশ্চিম পাশে। মানে ভেড়া যে উপজেলা রয়েছে তার থেকে একটু দূরে? একটু দূরে, মানে 2 কিলোমিটার দূরে। 2 কিলোমিটার মধ্যে। আচ্ছা, তো আপনার কাছে একটা গাভী রয়েছে, তো বিক্রি করে দিতে যাচ্ছেন? জি, তো যেহেতু আপনি বাড়িতে গাভী লালন পালন করেন, তো বিক্রি করতে চাচ্ছেন কেন? এটা আসলে আমাদের বাড়িতে লালন পালন করে গর্ভাবস্থায় বাচ্চা দেয়, আমরা নিজেরাই, মানে বাচ্চা থেকেই আমাদের এটা বড় হয়েছে আর কি। মানে এই গাভীটাই আপনাদের কাছে বাচ্চা ছিল? জি জি। আচ্ছা, তো বিক্রি করার কারণটা কি? এটা আর্থিক একটু প্রবলেমের জন্য, আর আমি সময় দিতে পারছি না, আর গাভীকে অনেক যত্ন সময় দিতে হয়, আমার সময় সংক্ষিপ্ত জন্য দিতে পারছি না, আর আমি একটা জবের একটা আশা আছে, তো ওইটার জন্য আর কি। আচ্ছা আচ্ছা, তার মানে এই কারণে বিক্রি করে দিতে যাচ্ছেন। জি দর্শক, গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ সুন্দর একটা গাভী সংগ্রহ মানে আপনাদের বাসায় আছে। জি, তো জাতমানটা তো খুবই ভালো। জি, এটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী। দাঁত প্রথম বাচ্চা দিয়েছে জি জি, গাভীটা? দুই দাঁত প্রথম বাচ্চা দিয়েছে, এটাই তো বাচ্চাটা? জি, এটাই বাচ্চা। মাশাআল্লাহ দর্শক, বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছেন, বকনা বাচ্চা না? জি, বকনা বাচ্চা। দর্শক, বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা কেমন এইটার? এই 5 মাস 10 দিনের মতো আর কি। 5 মাস 10 দিনের মতো। দর্শক, বাচ্চাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বাচ্চাটাও তো খুবই ভালো। আমার একটা প্রবলেম হচ্ছে আমাদের খাবার সংকট, যেমন ঘাসের অভাব, অনেক ঘাসের অভাব, এদিকে ঘাস পাওয়া যায় না। ঘাস পাওয়া যায় না? আমাদের খেয়ার খাওয়াইতে হয়, খেয়ার খাওয়াইলে তো গাভীর আসলে ওইরকম নিয়ে আসে না। না না না। দর্শক দেখতে পাচ্ছিলেন, বাচ্চাটাও খুবই ভালো একটা বাচ্চা আসছে, গাভীটা দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। তো এখন তো বাচ্চাটা বড় হয়ে গেছে, তো যখন বাচ্চা দিছিল গাভীটা, তখন দুধ পাইছেন কেমন এটার থেকে? 17 লিটার দুধ পাইছি একটানে, দুই বেলায় 17 লিটার পর্যন্ত দুধ পাইছেন এটার থেকে আপনারা, প্রথম যখন বাচ্চা দিয়েছে। তো এখন তো বাচ্চাটা বড় হয়েছে, 5 মাস 5.5 মাস বয়স, তো এখন দুধ কেমন পাচ্ছেন? এখন 11 লিটার পাচ্ছি। এখনো 11 লিটার দুধ পাচ্ছেন? খেয়ারের উপর, তাও ঘাস খাওয়াইলে আপনার আরো বাড়বে। এখন মানে আওয়ার খাচ্ছে, মানে খেয়ার খাচ্ছে? জি, 2 বেলায় খেয়ার খাচ্ছে। 2 বেলায় খেয়ার খাচ্ছে, তো খেয়ার খাওয়াতেও আপনারা দুধ পাচ্ছেন 11 লিটার। তার মানে ঘাস থাকলে দুধটা আরো বেশি হতো। জি, যেহেতু 5 মাস হয়ে গেছে, আবার গাবটা বাঁচে নাকি? জি জি। কত দিনের গাব আছে এটা? 41 দিন। 41 দিন? 41 দিন পড়বো, এই টাইমে দিছিলাম। আচ্ছা আচ্ছা, আজকে 41 দিন। জি, তার মানে 41 দিন হয়েছে, আর হিটে আসে না? না না না। মাশাআল্লাহ, তাহলে তো থাকার কথা। হচ্ছে আমেরিকা ডেয়ারি ফার্মের একটা বীজ দেওয়া আছে, আমেরিকান ডেয়ারি। জি জি। আচ্ছা, এডিএল এর বীজ দেওয়া আছে? এডিএল এর বীজ দেওয়া আছে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন, গাবিটাও তো অনেক বড় সর। জি, অনেক গাবি বড়। মনে হয় বেশি একটা বাহির করা হয় না, ভয় পাচ্ছে? বাহির করি না, মানে খুবই আর খুব সভ্য, এবং আপনি দেখবেন যে আমি গেলে আর কিছুই বলবে না, বুঝছেন, নাড়াচাড়া করে যে কেউ দোয়াইতে পারবে, যে কেউ দোয়াতে পারবে, শান্ত শিষ্ট একটা গাবি। দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ একদম শান্ত, এবং চামড়াটা দেখেন একদম টিলা, পাতলা চামড়া, দেখে বোঝা যাচ্ছে দুধের গাবি। আর এই ধরনের গাবি তো সহজে কেউ বিক্রি করতে চায় না। আমরা আসলে প্রয়োজনের খাতিরে বেচতেছি আর কি, আর আমি সময় দিতে পারি না, বাড়িতে একা, সবাই মহিলা, ছোট বাচ্চা ছোট, আমার যেতে হবে ঢাকাতে একটা চাকরির জন্য আসলে। ও, মূলত এই কারণে বিক্রি করে দিতে যাচ্ছেন, যে বাড়িতে লোক থাকবে না? না না, মানে দেখভাল করার লোকজন না থাকার কারণে এইটা করা হচ্ছে। আমি নিজেই দেখাশোনা করি, এই কারণে কোথায় যাইতে পারি না, মানে কোনো কিছু করতে পারি না। মানে গরুর লালন পালন করলে তো গরুর প্রতি সময় দিতে হয়, মানে অনেক আগের গরুটা তো মায়া আছে অনেক, এই জন্য। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ আপনি যে গাবিটাও জাতমান অনেক ভালো। দর্শক, হলস্টাইন ফ্রিজিয়ান গাবি, এবং এর হচ্ছে ওলান দারবান সবকিছু ঠিক। আপনার এত সুন্দর বাছুর, কোনো রোগ বালাই আমি এক জায়গায় কোনো রকম, এই যে আপনার অনেক রোগ বালাই গেছে, যেমন হচ্ছে আপনার এই যে কিছুদিন আগে ফুরা উঠতো, এগুলো সবাই ভ্যাকসিন করছিল, লাস্টে আমারটা উঠছিল, তারপরে ভ্যাকসিন করে রাখছি, কারণ সবাই বলছে ভ্যাকসিন করে রাখা ভালো, আর সব ভ্যাকসিন করা আছে, বুঝছেন, তরকা সব ভ্যাকসিন করা আছে। ভ্যাকসিন করা আছে না? জি।
দর্শক দেখতে পাচ্ছেন উলান পালান গুলো। দুধটা বর্তমানে 11 লিটার আছে, যখন বাচ্চা দিছিল তখন এটার থেকে দুধ পাইছেন আপনারা 17 লিটার 17 লিটার পর্যন্ত। বর্তমানে 41 দিনের বীজ দেওয়া আছে, হ্যাঁ প্লাস সাথে বাচ্চাটা আছে। বাচ্চাটা আরেকটু দর্শক আপনাদেরকে বাচ্চাটা দেখছেন জাতমান অনেক বড় বাচ্চা হবে। এই বাছুরটা ওর চেয়ে মায়ের থেকে অনেক বড় হবে। জাতমান ভালো, এখনই দেখছেন কত বড় হয়েছে। দর্শক বাচ্চাটার জাতমান ভালো আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই যে এখন একে কৃমি ডোজটা করাই দিলে ও ধরেন আরো স্বাস্থ্যবান হয়ে যাবে। শুধু কৃমি ডোজটা এই কিছুদিনের মধ্যে করানো আমার ইচ্ছা আছে আর কি, কিছুদিনের ভিতরে করানোর চিন্তা ভাবনা আছে। হ্যাঁ মানে তো ডেট পড়ে যাচ্ছে আর কি মাশাআল্লাহ। তো যেহেতু গাভীটা দেখলাম বাচ্চাটা সহ, এই গাভীটা যদি কেউ নিতে চায়, দামটা কেমন পড়বে? 2,50,000 টাকা। আর যদি মানে আসলে সামান্য কিছু আসলে সরাসরি কথা বলে যদি কেউ নিতে চায় ওটা দেখ বলা হবে এই সময় কিছুটা কম করা যাবে। চাওয়া দাম 2,50,000 টাকা, সাথে এই বাচ্চাটা আমি বাচ্চাটার দামই এখন আপনি 60-70,000 টাকা আছে। হ্যাঁ তা আছে, একদম ফালাই দিলে 70,000 টাকা দাম আছে। আমি এখনই বিক্রি করতে পারবো, কিন্তু এক যে নিবে তার অনেক ভালো হবে এবং বাড়ি যে কেউ এটা লালন করতে পারবে, দেখভাল করতে পারবে। যে কোনো খাবারেরই নাই, দর্শক দেখতে পাচ্ছেন সবকিছুতেই আছে, আপনার রোগ বালাই একদম নাই। দর্শক দেখতে পাচ্ছেন একদম সুস্থ সবল একটা গাভী এবং খুব 41 দিনের বীজ দেওয়া আছে। জি এডিএল বীজ দেওয়া আছে আমেরিকা ডেইরি ফার্ম। তো এই গাভীটা যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে? ঠিকানাটা যদি আরেকবার বলে দিন। ঠিকানা হচ্ছে বেড়া উপজেলা হাটুরিয়া নাকালে ইউনিয়ন, হাটুরিয়া বাজারের পশ্চিম পাশে। আমার নাম হচ্ছে মাসুদ রানা, আমার এলাকায় সবাই রানা বলে পরিচিত, মানে সবাই চেনে। আর আমার নাম্বারটা হচ্ছে 01781536947। এই নম্বরে যোগাযোগ এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সবকিছুই আছে, এই নম্বরে আপনাকে পাবে। দর্শক আপনারা অনেকেই সরাসরি বাড়ি থেকে গাভী কিনতে চান, আসবেন আপনি দহন করে নিতে পারবেন, সরাসরি দহন করে এসে নিয়ে যেতে পারবেন, সরাসরি দহন করে নিতে পারবেন। জি আপনারা অনেকেই দর্শক গৃহস্থের গাভী সংগ্রহ করতে চান, অনেকেই যে টাকার প্রয়োজনে গাভী বিক্রি করে আপনারা বলে থাকেন, তো আপনারা চাইলে নিতে পারেন। মূলত এটা বাড়ির গাভী, আপনার কোনো আপনারা নিতে পারেন। তো দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন সর্বশেষ। আমি দর্শকদের বলবো ভালো জাতমানের গাভী কিনে লাভবান হবেন। আমি একটাতে আমার লস নেই, আমি এটা এর খাবার দিয়ে আমি অনেকটা আমি নিজে আমার খরচ চলে যায় আমি একটা গাভীতেই আমার। আর হচ্ছে আসলে আমি সুযোগ না